হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আমিও সৃষ্টিকর্তার কৃপায় এখনও সুস্থ আছি। তো আমি একটা আয়ুর্বেদিক চায়ের রেসিপি নিয়ে আসছি, যেটা শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তুলবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে কয়েক গুণ, যদি আপনারা এই চাটা নিয়মিত পান করেন। ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি শুভ্রা মিলান, ইতালি থেকে। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমাকে যারা সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, তারা লাইক, সাবস্ক্রাইব এবং বেল বাটনে প্রেস করে আমার সাথে থাকবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এখন আমি চাটা নিয়ে কিছু বলবো। আসলে যদি আপনারা এই চাটা নিয়মিত পান করেন, তাহলে আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখানে যতগুলা উপাদান আছে, সবগুলা উপাদানই আমাদের দেহের জন্য অনেক অনেক ভালো, এবং প্রত্যেকটা উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়িয়ে তোলে। এর জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় এই চাটা কিন্তু রাখা উচিত। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। আমাদের মনোবল হারালে চলবে না। তো আমি আমার একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি ইতালি থাকি, অলওয়েজ সবাই ভয়ে থাকে আসলে কখন কি হয়ে যায়। একটু ঠান্ডা, একটু খুশখুশি কাশি হলেই জিজ্ঞেস করে কোভিডের টেস্ট করেছো কি না। যাই হোক, আমি এই উপাদানগুলো সবসময় আমার ডায়েটে রেখেছি। এই চাটা আমি নিয়মিত পান করি। তো আমার আরও চায়ের রেসিপি আছে, আমি পরে শেয়ার করব। আপনারা যদি চান কমেন্ট করে যাবেন। আর এখনও এই মাসেও আমার ঠান্ডা একটু ছিল আমার পরিবারে। তারপর ব্লাড টেস্ট করা হয়, বাট প্রথমে নাপা প্লাস একটা ওষুধ দেওয়ার পরে গলা ব্যথা সেরে যায়, একটু খুশখুশি কাশি থাকে। এর জন্য একটু ব্লাড টেস্টও করে আসতে বলি। তো রিপোর্ট ভালো আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে এই ডায়েটটা ফলো করতে পারেন। তো এটা অনেকটাই ইমপ্রুভ করবে। আর সবারই আসলে সিজন চেঞ্জের সময় একটু খুশখুশি কাশি বা ঠান্ডা হয়, যাদের ঠান্ডাজনিত সমস্যা আগে থেকেই থাকে। আর আমি চা বানাতে আমার যেই সব উপকরণ লেগেছে, আমি সব এখানে সাজিয়ে রেখেছি। আমরা তো সবাই চিনি, সবাই জানি আসলে, নতুন করে কিছু বলার নাই। আমি আমার পানিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আসলে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, তাই এটা কমে একটা লেয়ার পড়ে গেছে। তারপর একে একে সবগুলো উপাদান দিয়ে দিচ্ছি। আদা, হলুদ, তেজপাতা, এলাচি, দারচিনি, গোলমরিচ, কালোজিরা, সব উপকরণ আমি দিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে জাস্ট তারপর আমি আঁচটা একেবারেই কমিয়ে দেব, কমিয়ে ঢেকে রাখবো। তারপর আমি একটু লিকার দেব, যেহেতু আয়ুর্বেদিক চা বেশি দেব না। 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে ঢেকে নামিয়ে ফেলবো। আর আমি প্রতিদিন সকালে কাঁচা হলুদ মধু দিয়ে এবং আদার টুকরা মধু দিয়ে খেয়েছি। এতেও আপনারা অনেক উপকার পাবেন। খালি খেলেও, মধু ছাড়াও খেতে পারেন, কিন্তু মধু ছাড়া খেলে আসলে ভালো লাগে না, তাই আমি মধু দিয়ে খেতাম। যাদের সাইনাসের প্রবলেম আছে, তারা যদি প্রতিদিন 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি খাওয়া অভ্যাস করেন, তাহলে এই সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাবেন। হাতে পায়ে জয়েন্টে ব্যথা হলে আপনারা আদার তেল মালিশ করতে পারেন, অনেক উপকার পাওয়া যাবে। আদাতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্ড অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যেটা দূর করে দেবে সকল ব্যথা বেদনা এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে তুলবে। এখানে সব কয়টা উপকরণেই এই ধরনের উপাদানগুলি পাওয়া যায়। এর জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় আপনারা যদি রাখেন, তাহলে অনেক অনেক উপকার পাবেন। আর আমি প্রতিদিন 1 চামচ মধুর সাথে কালিজিরাও খেয়েছি। আর যদি আপনাদের হাতের কাছে তুলসী পাতা থাকে, তো তুলসী পাতা আদার রসও খেতে পারেন। আমার এখানে তুলসী পাতাটা নেই। তো এখানে যেহেতু শীতের দেশ, গাছ মরে যায়, থাকে না, শুধু সামারে কিছুদিন থাকে, দেন মরে যায়। আর আমি এখানে একটু বিট লবণ ইউজ করেছি। আর পরিমাণ মতো লেবুর রস। যখন চাটা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আপনারা লেবুর রস আর মধুটা যদি মেশান, তাহলে গুণাগুণটা অক্ষত থাকবে।
আমার আয়ুর্বেদিক মহাঔষধি চা রেডি হয়ে গিয়েছে। আর প্রতিদিন আপনারা এটা খেয়ে দেখতে পারেন, তারপর আমাকে জানাবেন কমেন্ট বক্সে কেমন উপকার পেলেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার চা খেয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যান্ড বেল বাটনে প্রেস করে আমাকে সাপোর্ট করে যাবেন। থ্যাংক ইউ এভরিওয়ান। আমি বিদায় নিচ্ছি।